আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমার পাখির সেট আপ, বদ্রি পাখির সেট আপ, যেটা আমি ডানকুনির থেকে কিনে এনেছিলাম। কি কি হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের সাথে আজ শেয়ার করব। ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও তোমার ভাইয়ের পাশে থাকার জন্য। যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। পাখির সেট আপ দেখানোর আগে এই পাখির সেট আপে যে হাঁড়িগুলো অ্যাড করবো আজকে, সেই হাঁড়িগুলো আজকে একটু তৈরি করে নিই। আর হোল করাই রয়েছে আগের থেকে। আমি জাস্ট উপরে একটা কাপড় বা তো বন্ধুরা, চারটে হাঁড়ি রেডি করে ফেলেছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ, একটা হাঁড়িতে তো একটা ছিদ্র ছিল আগের থেকে, আর আমি এক্সট্রা এদিকে চারটে হোল করলাম ছোট ছোট। আর উপরে আমি কাপড় দিয়ে বেঁধে দিয়েছি পুরো একদম টাইট করে, অসুবিধা নেই। তোমরা পারলে এর উপরে সরাও দিতে পারো, সেখানেও কোনো অসুবিধা নেই। আর যদি তোমরা পারো তো এই চারটে ছোট ছোট হোল করে দিও, কারণ যখন পাখি ডিম বাচ্চা করবে এর ভিতরে একটা গ্যাস সৃষ্টি হয়, সেটা যেন এই দিক থেকে বেরিয়ে যেতে পারে, মানে ভেন্টিলেশনটা যেন ভালো থাকে, এটাই আমরা চাই। যাই হোক, এইটা আমি আস্তে আস্তে ইনস্টল করে দেবো বা সেট করে দেবো। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, যথারীতি আমরা বাঁ পাশে তিনটে আর ডান পাশে তিনটে একদম খাঁচার টপে আমরা পুরো সেট করে দিয়েছি আমি। এবার মোটামুটি পাখিরা পুরো সেট, ওরাও হ্যাপি। ওরা পুরো খাঁচাটা উড়ে বেড়াচ্ছে, তার সাথে সাথে ভাড়ের ভিতর ঢুকছে, যে নতুন ভাড় দিলাম সেগুলো ওরা একটু দেখছে, সব পাখি ঢুকে ঢুকে। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। আর তো পাখিগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে 3 জোড়া পাখি আছে, 6টা পাখি আছে, সব আলাদা আলাদা কালারের পাখি। মোটামুটি 1 সপ্তাহ হলো এনেছি। এবার ডিটেলস তোমাদের দিতে থাকবো ধীরে ধীরে। যাই হোক, আর এদিকে একটা হলুদ, ওইদিকে ওই পাশে একটা সবুজ পাখি আছে, আর এদিকে সাদা কালো দিয়ে মিক্সড, একটা নীল কালো দিয়ে মিক্সড, একটা পিওর সাদা আছে, আর একদিকে সাদা নীল দিয়ে মিক্সড। এটা হলো আমার 6টা টোটাল পাখি। আর এটা হলো আমার মোটামুটি একটা ছোটোখাটো সেট আপ। আশা করি ভবিষ্যতে এটা বড় করতে পারবো, যদি ভগবান সহায় হয় তো অবশ্যই পারবো, আশা করি পারবো। যাই হোক, এটাই আমার বদ্রি পাখির সেট আপ।
তোমরা ভিডিওটা পুরোটা দেখে থাকলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর পরবর্তী আপডেটগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো।